যার বড় ফুল যেন রঙের উল্লাসে ভরা এক হাসিমুখ। তার পাপড়িগুলো সূর্যের আলোর মতো ঝলমল করে, যেন সকালবেলার রোদ নিজেই রঙিন হয়ে ফুটে আসে। এর নিখুঁত গোলাকার বিন্যাস আর কোমল পাপড়ির সারি মনে করিয়ে দেয় শৃঙ্খলা আর সৌন্দর্যের অপূর্ব সমন্বয়। দূর থেকে দেখলে মনে হয় যেন ছোট্ট এক রঙিন সূর্য পৃথিবীর বুকে নেমে এসেছে। কাছে গেলেই বোঝা যায় প্রতিটি পাপড়ি কত যত্নে সাজানো।